স্টিম উঠতেছে না 1 মিনিটের ভিতরে আপনার পানিটা এইভাবে গরম হয় কুইকলি যে গরমের কাজটা আছে গরমের কাজটা এটা খুবই ফাস্ট করে এর পাশাপাশি যদি কেউ গ্রিলের কাজটা করতে চান সেক্ষেত্রে গ্রিল এটার ভিতরে আপনারা তৈরি করতে পারবেন গ্রিলের অপশনটা আছে এবং স্ট্যান্ডটা কিন্তু এখানে দেওয়া আছে তো এইগুলার ভিতরটা হচ্ছে আপনার 100% টেফলন নন স্টিকের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি দীপ্তি ইসলাম থেকে দীপ্তি বলছি। দীপ্তি ইসলামে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি সুমাইয়া ট্রেডার্সে এবং দেখাবো আপনাদেরকে ওভেনের কিছু কালেকশন। তার আগে এখানকার অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে সুমাইয়া ট্রেডার্সের কার্ড অ্যাড্রেসটা হচ্ছে 139 140 141 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা 1205। অ্যাড্রেসটা পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্স এবং নাম্বারগুলো যে দেখতে পাচ্ছেন পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে। এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, ভাইবার সব কিছুই করা আছে। এখানে নেটওয়ার্কের সমস্যার কারণে ডিরেক্ট কল আসবে না, তাই আপনাদেরকে কিন্তু তাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতেই যোগাযোগ করতে হবে। তো আজকে এই ফুল ভিডিও জুড়ে আমাদেরকে ওভেন সম্পর্কে বিস্তারিত জানাবে মামুন। কি অবস্থা, কেমন আছো বলো? জি ইনশাআল্লাহ, কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা আসলে যে জিনিসটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে শার্ফ কোম্পানির কিন্তু দুইটা মাইক্রোওভেন এখানে রাখা আছে এবং দুইটা ওভেন কিন্তু একই কোয়ালিটি। ডিফারেন্সটা হচ্ছে দুইটার কাজ কিন্তু দুই রকম। যেমন আপনার এই যে মিরর গ্লাসের যে ওভেনগুলো আপনারা দেখতেছেন এটা মূলত হচ্ছে খাবার গরমের জন্য যে ফাস্ট কুইক যে ওভেনটা আপনাদের বাসায় প্রয়োজন হয় সেই ওভেনগুলোই কিন্তু আজকে দেখাবো। কিন্তু এটার ক্যাটাগরি হচ্ছে দুইটা ক্যাটাগরি। কিরকম? যেমন আপনার এই যে ওভেনটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে 2023 এর কালেকশন, যেটা এটা হচ্ছে 25 লিটারের কিন্তু একটা মাইক্রো ওভেন। এখানে লেখা আছে দেখেন মাইক্রো ওভেন উইথ গ্রিল। এটার ভিতরে ন্যাচারাল যে গ্রিলের যে কালারটা আছে সেই কালারটা কিন্তু আপনারা এখানে পাবেন। পাশাপাশি এখানে যে ওভেনটা দেখতেছেন এটাও কিন্তু 25 লিটারের একটা মাইক্রো ওভেন। এখানে লেখা আছে, একটু খেয়াল করেন, মাইক্রো ওভেন নট ফর গ্রিল। এটা শুধু মাইক্রো, এটা হচ্ছে শুধু মাইক্রো ওভেন। এটার ভিতরে আপনারা কুইক যে খাবার গরম করতে পারবেন সেটা এখানে করতে পারবেন। দেখা যাচ্ছে আমরা ওভেনে যেটা দেখি যে 30 সেকেন্ডের ভিতরে পানি গরম করে, 1 মিনিটের ভিতরে পানি গরম করে, সেই কাজটা কিন্তু আপনি এখানে করতে পারবেন। ধরেন এই যে ঠান্ডা পানিটা আছে, আগে আমি ধরি, দাঁড়াও এখানে আনো। আপনার কি মনে হয় বাটপারি করতেছি? না, বাটপারি করতেও পারো, তাইলে দেখা নি আগে, পরে গরম হইলে কিন্তু আবার আধ ঘন্টা লাগবে আবার। না এটা এখানে দিয়ে দিবেন এইভাবে কাচের প্লেটের উপরে। বাসায় যে কাচের এবং মাইক্রোওভেন প্রুফ যে মেলামাইনের ওভেন প্রুফ যত কিছু আছে সেগুলো এখানে দিয়ে আপনি কাজ করতে পারবেন। এবং এটা এখানে লাগাই দিবেন এইভাবে। এখানে 1 মিনিট পর্যন্ত যে অপশনটা আছে অটোমেটিক 1 মিনিট করা আছে। 1 মিনিটের ভিতরে কিন্তু এটা পানি গরম হওয়ার পরে এখন ঘুরতেছে, পানি গরম হওয়ার পরে এটা কিন্তু আপনার অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। ভিতরটা ঘুরতেছে, দেখা যায় ভিতরে কিন্তু ঘুরতেছে। তো এইভাবে কিন্তু ঘুরে আপনার কাজটা আপনি করতে পারবেন। এখানে 10 মিনিট, 1 মিনিট এবং 10 সেকেন্ড এইভাবে করে আপনার টেম্পারেচার বাড়াতে পারবেন। এটার টাইমটা অ্যাটলিস্ট এটার ভিতরে করে দিতে পারবেন। এখানে যে অপশনগুলো আছে, পিজার অপশনটা দেখতেছেন, পটেটোর অপশনটা দেখতেছেন, অ্যাকচুয়ালি করতে পারবেন এটার ভিতরে গরমের পাশাপাশি সবকিছু। কিন্তু আপনার এই ওভেনগুলোতে যেরকম ন্যাচারাল কালার আসে, এই যে এগুলাতে এক্সাক্ট কালারটা হবে না, অ্যাটলিস্ট যে কালারটা একদম দোকান থেকে যেরকম ক্লিয়ার ভাবে আপনারা কিনে খান, যে কালারটা আপনাদের প্রয়োজন সেই কালারটা আসবে হচ্ছে আপনার এখানে। আর যখন আপনার মাইক্রোওভেন শুধু ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনার কালারটা কিন্তু আসবে না, কিন্তু আপনার কাজ হবে। ওই যে মানে চুলায় যেরকম সাদা সাদা থেকে যায়, আমাদের ইয়াটা হয়ে গেছে, কিন্তু হাত কিন্তু আবার দিতে হবে না, আমি হাত দিব না। এরকম পানিটা কিন্তু এইভাবে বলকাবে। আমি তখন আমার দর্শকদের দেখাইছি ঠান্ডায়, এই যে স্টিম উঠতেছে না 1 মিনিটের ভিতরে আপনার পানিটা এইভাবে গরম হয়ে যাবে। তুমি হাত দিয়ে দেখাবা, কারণ আমি একবার ঠান্ডা অবস্থায় আমার হতে পারেনি, রেখে দিলাম এখানে। আচ্ছা, আর এই যেটা দেখতেছেন এই ওভেনগুলোতে অ্যাকচুয়ালি আপনারা করতে পারবেন সব, যদি আপনারা কালারটা কোনো ম্যাটারটা না হয়, সবকিছু হবে। হ্যাঁ, এটার ভিতরে কিন্তু আপনারা সবকিছু করতে পারবেন। জাস্ট কালারটা যদি আপনাদের প্রবলেম না হয়, কালারটা যদি আপনাদের মেজর কোনো প্রবলেম না হয়, সেক্ষেত্রে আপনারা এটার ভিতরে করতে পারবেন সবই। মাইক্রোওয়েভে সবকিছু করা যায়। যেমন আমরা একটা এক্সাম্পল দেই, বিস্কিট এবং গ্রিলের ক্ষেত্রে যে কালারটা, এক্সাক্ট কালারটা, সেগুলো কিন্তু ইলেকট্রিক কনভেনশন এগুলোতেই আসে। হ্যাঁ, এটাতে মাইক্রোওয়েভে এগুলোতে আসে না ওরকম কালারটা, সেটাই ও বলতে চাচ্ছে। কুইকলি যে গরমের কাজটা আছে, গরমের কাজটা এটা খুবই ফাস্ট করে। দেখা যাচ্ছে আপনারা যেমন যেটা ইলেকট্রিক এবং কনভেনশনের ক্ষেত্রে হয় না, এটাতে একটু সময়টা বেশি লাগে। হ্যাঁ হ্যাঁ, গরম হতে ওটাতে সময় বেশি লাগে, খাবারটা কিন্তু গরম হবে। এই ওভেনটা যেই অপশনে তৈরি করা, এই ওভেনটাও একই অপশনে তৈরি করা।
ডিফারেন্স কিন্তু প্রথমেই বলেছিলাম যে এটা উইথ গ্রিল সিস্টেম। দেখা যাচ্ছে গরমের পাশাপাশি যদি কেউ গ্রিলের কাজটা করতে চান সেক্ষেত্রে গ্রিল এটার ভিতরে আপনারা তৈরি করতে পারবেন। গ্রিল করতে আপনার সময় লাগবে হচ্ছে সর্বোচ্চ 20 থেকে 25 মিনিট, এর বেশি সময় কিন্তু আপনার লাগতেছে না। আচ্ছা, এবং এই জিনিসটা যদি দেখেন আপনারা, এই যে গ্রিলের জন্য ওইটার ভিতরে খুলছি না, ওটার গ্রিলের অপশন নাই, মানে অপশনটা ছিল না, এটার ভিতরে গ্রিলের অপশনটা আছে এবং স্ট্যান্ডটা কিন্তু এখানে দেওয়া আছে। তো এইগুলার ভিতরটা হচ্ছে আপনার 100% টেফলন নন স্টিকের। তো টেফলন নন স্টিকের এই নন স্টিকের যে জিনিসগুলো দেখতেছেন গ্রিল করার ক্ষেত্রে দেখা যাচ্ছে যখন আপনারা তেলটা ছিটকে যাবে সেক্ষেত্রে আপনার এগুলো ময়লা হবে না, এগুলো কিন্তু আপনারা টিস্যু দিয়ে কিন্তু আপনারা পরিষ্কার করে রাখতে পারবেন। এটাকে বলা হয় শার্পের 25 লিটার অটো মেনু সেটআপ করা থাকবে। জিপ মানে ডিপ রোস্টের যে কাজটা আছে এবং পপকর্নের যে কাজটা আছে সেটা কিন্তু আপনারা এখানে করতে পারবেন। যেমন পিজা আছে, তারপর আপনার পপকর্ন আছে, ডিপ রোস্ট আছে, ডিনার অপশন আছে এবং টাইম, টেম্পারেচার, পাওয়ার লেভেল, গ্রিল, মাইক্রো এন্ড গ্রিল অপশন কিন্তু এই জায়গাটার ভিতরে করা আছে। আসলে কি যারা মাইক্রোওভেন ব্যবহার করেন তারা অবশ্য সবকিছুই বুঝেন, তারপরে এটার ভিতরে মেনু দেওয়া আছে, ম্যানুয়াল বুক ক্যাটালগ বই আছে, তারপরে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে এবং মডেল নাম্বারটা এখানে উল্লেখ করা আছে। বিলের যে বিষয়টা আছে, ধরেন আপনারা চিন্তা করেন যে ইলেকট্রিসিটিটা মনে হয় আমার অনেক বেশি ব্যয় হবে, অ্যাকচুয়ালি এরকম কিছু না। এটা হচ্ছে 900 ওয়াট, তো 900 ওয়াটে আপনার কত টাকা বিল আসতে পারে? একটা রাইস কুকারের ওয়াট হচ্ছে আপনার 1000 ওয়াট, তো 1000 ওয়াট যদি একটা রাইস কুকার হয় সেক্ষেত্রে আপনারা মাস শেষে বিল দিচ্ছেন কত? 300 টাকা। তো এটা 900 ওয়াট হলে আপনার বিল আসবে হচ্ছে 250 টাকা থেকে 200 টাকা, এর বেশি কিন্তু আপনার কারেন্ট বিলটা আসার কথা না। আমাদের মানে অনুভূতির অনুযায়ী যেটা আমরা বুঝি এর থেকেই বেশি কারেন্ট বিল আসবে না। আমি আবারও আপনাদেরকে প্রশ্নটা দ্বিতীয়বার করতেছি যে এই মাইক্রোওভেনে আপনাদের বাসার কাজ হবে সবই জাস্ট ন্যাচারাল যে কালারটা, এই কালারের চ্যাপ্টারটা যদি আপনারা একটু কষ্ট করে মাথা থেকে বের করে দিতে পারেন, অ্যাকচুয়ালি এটার ভিতরে কাজ সবকিছু আপনি করতে পারবেন এবং খুব দ্রুত কিন্তু এটার ভিতরে রান্না হবে। গরুর মাংস রান্না করতে চুলায় সময় লাগে 1 ঘন্টা, এটার ভিতরে লাগবে 18 মিনিট। এটার মধ্যে ডাইরেক্ট রান্না করা যাবে, ওগুলোতে রান্না করা যাবে না। হ্যাঁ, ঠিক আছে, এটার ভিতরে আপনারা সবকিছু করতে পারবেন এবং কোম্পানির যে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, অ্যাকচুয়ালি শার্প ব্র্যান্ড মানে ব্র্যান্ড এমন একটা ব্র্যান্ড, এটার নাম শুনলেই মানুষ এমনিতেই কিন্তু আপনাদের কেনা রুচিটা একটু বাড়ে। যেমন মিয়াকোর ক্ষেত্রে বর্তমানে বাংলাদেশে মিয়াকো হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, এটা 25 বছর যাবত যেমন পপুলার, আপনার শার্প কোম্পানি হচ্ছে 30 বছর ধরে এরকম পপুলার। এগুলার কোম্পানির ওয়েবসের গ্যারান্টি মানে যেটার সাহায্যে আপনাদের এটা ম্যাগনেটটা কাজ করবে, খুব দ্রুত গরম হয়, সেক্ষেত্রে এগুলার যে গ্যারান্টি ওয়ারেন্টির যে বিষয়টা সেটা কোম্পানি থেকে আপনারা পাবেন। 1 বছরের কোম্পানির ওয়েবসের গ্যারান্টি পাবেন। আচ্ছা আচ্ছা, 1 বছরের ভিতরে এই ওভেনগুলোর যে কোনো প্রবলেম হবে আপনাদের 1 টাকাও আমাদেরকে পেমেন্ট করতে হবে না, উইদাউট এক্সচেঞ্জ মানি, আপনার 1 টাকাও প্রয়োজন নাই। আমি 1 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে আপনাদেরকে এগুলা সার্ভিস করে দিব এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব। দেখা যাচ্ছে একটা ওভেন যেহেতু মানুষ এত টাকা ব্যয় করে কিনবে, 1 বছরের জন্য তো আর কিনবে না, তো ডেফিনেটলি আরো 5 বছর ওয়ারেন্টি থাকবে। যে কোনো সমস্যা হবে 6 বছর পর্যন্ত এটা আমরা দেখে দেওয়ার চেষ্টা করব না, এটা করেই দিব। আমি যেহেতু একটা জিনিস আপনার কাছে বিক্রি করব, সার্ভিসটা তো আমারই দিতে হবে, আপনি তো অন্য জায়গায় খুঁজবেন না। মূলত এগুলার যে প্রাইস আছে, প্রাইস সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি। এই যে মিরর গ্লাসের যে ওভেনটা দেখতেছেন মাইক্রো উইথ গ্রিল ফাংশন যেটা আছে, এটার প্রাইস হচ্ছে আপনার 15,850 টাকা। 15,850 দামটা বেশি মনে হচ্ছে? শার্পের শোরুম ঘুরে এসে তারপরে নিয়েন, কোনো সমস্যা নেই। একটা সোজা বাংলা একটা কথা বলি, কিছু মনে করেন না। শার্পের শোরুমে এই ওভেনটার রেট লাগানো আছে 18,990। এর কারণ হচ্ছে তাদের এসি রুম গলায় টাই লাগানো, আমাদেরটা মানে নরমাল একটা শার্প এসি ছাড়া। আচ্ছা, প্রাইস কত? এটা মানে এই যে মডেল নাম্বারটা এখানে দেওয়া আছে না, এই মডেল নাম্বারটা দিয়ে গুগলের সার্চ করলে আপনি দেখতে পারবেন যেগুলোর প্রাইসটা কত আছে। ওই যে বললাম নরমাল শার্ট পরা, তো এইজন্য অনেকে গুরুত্বই করে না, মনে করে কপি ভালো না, আসলে এরকম কিছু না। শার্প বাংলাদেশে একজনই ইম্পোর্ট করে, একজনেরই ব্র্যান্ড, জাস্ট আমরা একটু কম দামে বেচি, ওনারা একটু হাইলাইট করে বিক্রি করে, ডিফারেন্স এতটুকুই। এটার প্রাইস 15,850 টাকা। 15,850। এটার প্রাইস যেটা দেখতেছেন এটাও 25, এটাও 25, ডিফারেন্স গ্রিল ছাড়া এন্ড গ্রিল সহ। এটার প্রাইস হচ্ছে 14,500 টাকা, মাত্র 14,500 টাকা। এগুলো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। অ্যাটলিস্ট শোরুমে এসে যদি দেখে নিতে চান, আলহামদুলিল্লাহ আলো ভালো, সবার চা এবং কফির দাওয়াত। এই শোরুমে কিন্তু আপনারা চলে আসবেন। এটা হচ্ছে সুমাইয়া ট্রেডার্স এর শোরুম, এখানে
4টা শোরুম মিলে আমাদের একটা শোরুম, এটা ছোট অ্যাডের জন্য রাখা হয়েছে, আপনারা লাস্টে দেখতে পারবেন। এটা হচ্ছে সুমাইয়া ট্রেডার্স 139, 140, 141 নাম্বার দোকান, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা 1205। আমাদের ওনারের নাম হচ্ছে আব্দুর রহিম। ওনার 3টা নাম্বার এখানে দেওয়া আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপ বিকাশ নাম্বার এখানে অ্যাভেলেবেল করা আছে। যদি আমাদের এখানে ফোনটা না ঢুকে একটু চেষ্টা করবেন যাতে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে ফোন দেওয়ার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, থ্যাংক ইউ সো মাচ মামুন তোমাকে। তো আমরা যেটা দেখে নিয়েছি এটা দ্বিতীয়বার রিপিট আমি করবো না, জাস্ট একটা কথা বলবো, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যেটা ভালো লাগবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।